হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে একটা রেসিপি বানাবো যেটা হচ্ছে সজনে ফুলের বড়া। তোমরা কে সজনে ফুলের বড়া খেয়েছো কমেন্টে অবশ্যই জানাবে। তো চলো রেসিপিটা শুরু করি। ফার্স্টে এগুলো ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেওয়ার পরে এগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিব এখানে ৩ চামচ বেসন, ২ চামচ চালের গুঁড়ো, কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দিয়েছি পেঁয়াজ, ধনেপাতা, আদা রসুন বাটা, ১ চামচ লবণ। পরে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কালো জিরে। বড়াগুলো খেতে যেন তেতো না লাগে তাই আমি এখানে ১ চামচ সাদা তেল দিয়েছি। তোমরা চাইলে সাদা তেলের বদলে পোস্ত দিতে পারো। সবগুলো ভালোভাবে মেখে এইভাবে আমি গোল করে বড়া করে নিয়েছি। এবারে বড়াগুলো লাল করে ভেজে নেব। এই যে সজনে ফুলের বড়া রেডি। তো কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও। আর এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এন্ড আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও গাইস। বাই বাই, টেক কেয়ার।